আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা এখন দেখছেন একটি 85 লিটারের হাতি ব্র্যান্ডের এলিফ্যান্ট ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার, যেটি 100% তামা মোটর, 2 হর্স পাওয়ার মোটর দিয়ে এটা তৈরি। 100% তামা মোটর হবে। সম্মানিত সন্তুষ্ট গ্রাহক আমাদের একজন, তিনি পণ্যটি ভালোভাবে দেখে বুঝে চেক করে নিচ্ছেন। এটি 100% তামা মোটর, এলিফ্যান্ট ব্র্যান্ডের। আর মোটরটির অন অফ অটো সব কিছু দেখে নিচ্ছেন গ্রাহক। 2 নল বিশিষ্ট পণ্যটি তার সাথে চালিয়ে সব কিছু বুঝিয়ে দেখানো হচ্ছে। 100% তামা মোটর, 85 লিটারের। জামান মিল অ্যান্ড মেশিনারি স্টোর, খুলনা জামান মিল অ্যান্ড মেশিনারি স্টোর, 0130666746, 0130666746 আমাদের নাম্বার এবং আমাদের দোকানের নাম দুটোই আমরা বলেছি। জামান মিল অ্যান্ড মেশিনারি স্টোর, খুলনা। 85 লিটারের এলিফ্যান্ট ব্র্যান্ডের 100% তামা মোটর। আমাদের কাছে সব ধরনের সব সাইজের কম্প্রেসার, এয়ার কম্প্রেসার আপনারা পেয়ে যাবেন এবং এর খুচরা যন্ত্রাংশ আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো আপনারা দেখুন পণ্যটি কীভাবে গ্রাহক সব কিছু দেখে বুঝে এবং চেক করে নিচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।